উফ, কত ধুলো জমে গেছে। এটা আবার কে? আস্তে আস্তে দরজাটা খুলি। এবার আস্তে আস্তে দরজাটা বন্ধ করে দিই যাতে চম্পা বুঝতে না পারে। এবার দরজাটা লক করে দিই। এবার সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বার করে নিই। চম্পা ধরতেই পারবে না। এর সেন্টটা শুকলেই নেশা হয়ে যায়। এবার তাড়াতাড়ি সিগারেটটা ধরিয়ে ফেলি। এই মরেছে, চম্পা তো আমার পিছনেই দাঁড়িয়ে। ওকে না দেখার ভান করতে হবে। দূর, এত দামি জ্যাকেটটা কিনলাম কিন্তু তাও দেখো সুতো বেরিয়ে আসছে। এবার থেকে কম দামি জ্যাকেট কিনতে হবে। এই রে, চম্পা তো এইদিকেই আসছে। আমাকে ধরে মারবে না তো আবার? কাছাকাছি হয়ে গেলে তাড়াতাড়ি আমার সাথে দেখা করো। হ্যাঁ হ্যাঁ, এই কাজটা মিটিয়েই আমি আসছি। কি গো, তোমার এখনো কাঁচা হলো না? হ্যাঁ হ্যাঁ, এই তো আর একটু বাকি আছে। মরে গেলেও আমি আজ এখান থেকে উঠছি না। নেক্সট পার্ট দেখার জন্য একটি লাইক করে কমেন্টে পার্ট 2 লিখুন।